এখন আমরা ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা খেতে চান খাবার, তাহলে আস্তে করে মাস্কটা খুলবেন, টাচ করে খাবেন। আবার মাস্কটা, জায়গাটার নাম হচ্ছে কি জানো কাকিমা? কাণ্ড বসরা। চলুন এখন কন্টায় যাই, তারপর ওখানে গিয়ে দেখা হবে। টাটা। তো এখন বৈকুণ্ঠদেব থেকে বের হচ্ছি, আর রনি ফোন দিচ্ছে, ওকে জাগালাম এবং ও এখন ওয়েট করছে। এটা হচ্ছে বড় কথা। তার এত ভাঙা কেন এটাই তো বুঝি না। আর চলুন দেখি রনির কি অবস্থা। এই যে দাঁড়িয়ে আছে আমাদের রনি। কি ভাই তোমার কি অবস্থা? ব্লগে আছো কিন্তু তুমি? হ্যাঁ, কিছু বলো। আমার ফার্স্ট ব্লগ, কিন্তু ধোকা দিয়ে দিল। কিন্তু দাম টাম কমলো কিছু? পাওয়ার না, নর্মাল দাও। ও, আমার গ্লাভস আমার পেটের সাথে লাগানো ছিল, বাট আমি দেখতে পাইনি। রনি কিছু বলতে চাও এই বিষয়ে? তো এখন আমরা পেট্রোল পাম্প থেকে বের হচ্ছি, খেলা হবে। এটা হচ্ছে ধুলাগড় টোল গেট, মানে তো ওখানে দাঁড়াবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাক করো। ধুলাগড় যেই টোল গেটটা, ওটা পার করে আমরা আমাদের বাইকটা পার করেছি এবং চায়ের জন্য দাঁড়িয়েছি। আমরা সবসময় মন্দারমণি বা এই দীঘা বগুড়ান যতবার গেছি, মানে 15 থেকে 20 বার তো হয়ে গেছে, তো প্রত্যেকবারই আমরা ডাইরেক্ট কোলাঘাট দাঁড়াই। কিন্তু এবার আমরা দাঁড়িয়েছি হচ্ছে জাস্ট কিছু কিলোমিটার পার করে এখানে দাঁড়িয়েছি। আমরা ভাবলাম, হ্যাঁ কি বলতে চাও তুমি? ব্লগের মধ্যে ডিম টোস্ট বানাচ্ছি, কি বানাবো? ডিম টোস্ট, তার সাথে আবার চা, দুধ চা, এটা কি মানায়? তাছাড়া কিছু নেই, লাড্ডু টাড্ডু আছে না? আর কিছু নেই। দাও, লাগাও লাগাও। হ্যালো, আমরা এখন চলে এসেছি কোলাঘাট ব্রিজের উপরে, এবং এখন আমি অ্যাকশন ক্যামেরাটা অন করব, অন করে দেখাবো। গজব বেজতি। বাজে লোক, বাজে লোক ব্লগের মাঝখানে ফোনে কথা বলে। হয়েছে কথা আপনার? চলুন সামনে এগোনো যাক। আমরা একটা অজানা জায়গায় দাঁড়িয়েছি রনির জন্য। না না, समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना? এই লোকাল, তুমি বলো তো এই জায়গাটা কোথায়? এটা হচ্ছে চণ্ডীপুর আর বাজকুলের মাঝামাঝি একটা জায়গা, যে জায়গার কোনো নাম নেই। চণ্ডীকুল আর বাজকুল? চণ্ডীকুল নয়, চণ্ডীপুর। চণ্ডীপুর আর বাজকুল, চণ্ডীপুর আর বাজকুলের মাঝামাঝি। চণ্ডীকুল আর বাজকুল। ঠান্ডা রে ভাই, ঠান্ডা। ও ঠান্ডা। এখন আমরা এখান থেকে কন্টাই যাব। কন্টাই এখান থেকে জাস্ট আর 36 কিলোমিটার। একটু আগে একটা সাইনবোর্ড আমরা দেখতে পেয়েছি। এখন কন্টাই যাই, তারপর ওখানে গিয়ে দেখা হবে। টাটা। আচ্ছা, এখন আমরা ঢুকে গেছি হচ্ছে উত্তর দারুয়া, না উত্তর না দারুয়া, লাগাহাট। এই লাগাহাটের মাঠ আমরা ঢুকে গেছি এবং এদিক দিয়েই যাব। হচ্ছে তো, চল আমি তো ঢুকাচ্ছি বাইকটা। চল না, চল না, ঢুকা না। ও গেটটা খুলতে যাচ্ছে।
তিন্নিকে সারপ্রাইজ দেবো। তিন্নি জানে না একদমই যে আমরা আসবো, তো ও লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে করে যাবো, আস্তে আস্তে করে যাবো। হ্যাঁ, কি কোথায়, ও কোথায়? কাকিমা, কি খবর কাকিমা? ও ঘুম থেকে ওঠেনি। এই পপিন্স, কেমন আছো? এই চল চল। আরে কি খবর? ও সারপ্রাইজ, সারপ্রাইজ। এই কি খবর? এ তুমি তুমি কি করছো এটা? হ্যাঁ, এই জন্য চুপচাপ বসে ও ওপেনলি কি করছে? এই যে ক্যামেরা, ক্যামেরাতে সব ধরা পড়ছে কিন্তু। এটা নাকে কি পড়েছো? এটা আমার ক্যামেরা অন করে বলতে হয়। আমাকে তো এমনিও জিজ্ঞেস করতে পারতে। কি নাকে আমরা একটু ফোকাস করি। এটাকে বলো। এটা হচ্ছে নথ, নাকের নথ। চলো তাহলে, তিন্নি পিছে তাকাও, রনি পিছে তাকাও। চলো তাহলে বগুড়ানের দিকে। তো আমরা তিথি তিন্নি ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বগুড়ানের উদ্দেশ্যে। ওখানে ওদের ফ্যামিলি আজকে একটা পিকনিকের আয়োজন করেছে। পিকনিক বলবো মানে ফিস্ট টাইপের একটা আয়োজন করেছে, মানে বার্থডে স্পেশাল পার্টি, মানে বলতে গেলে ওদের ট্রিট। তো ওখানে গিয়ে আমরা ফিস্ট করব। আমাদের সাথে আরেকজন যাবে, অর্পিতা, যে হচ্ছে এই যে এটা। হ্যাঁ, বিল্ডিং থেকে নামবে। আমরা তাকে অনেকক্ষণ ধরে ওয়েট করে রেখেছি। এখন বাজে কটা? 2:01। এই জন্য সে আমাদের ওয়েট করাচ্ছে। তাকে টাইম দেওয়া হয়েছিল মাত্র 12:45, কিন্তু এখন বাজে 2:01। আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ি, আমার ঘড়িটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এখন বাজে 2:01। কোথায় কোথায় কোথায়? এই যে ওনাকে দেখা যাচ্ছে। ওয়াও, দ্য মডেল ইন ফোকাস। নাইস। বাস স্ট্যান্ডে এইটা কি মিওয়ামারে না? মিওয়ামারেতে আমরা এখন ঢুকছি। চলুন, আজ কেক কেনা হবে এখানে, ফাটাফাটি একটা কম দামি কেক কেনা হবে। যত কম দামে পাওয়া যায় দেখা যাক। আমরা এখন মিওয়ামারের ভিতরে। আর মিওয়ামার এটা হচ্ছে কোথায় ভাই? এটা এটা হচ্ছে কাথি স্ট্যান্ড, কাথি বাস স্ট্যান্ড। উল্টো দিকে হচ্ছে আপনার এই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে। কোনার সময় যদি আপনারা খেতে চান খাবার, তাহলে আস্তে করে মাস্কটা এভাবে খুলবেন, টাচ করে খাবেন। আবার মাস্কটা, এই তো শাবাশ। এটা খুব সুন্দর লাগছে, যদি সবাই এত সুন্দর লাগে। সবই বিউটি প্লাসের কামান। খুব খারাপ দেখতে। তুমি কি খাবে? চিকেন ইন্টারনেট। আচ্ছা, তুমি কি খাবে? ব্ল্যাক ফরেস্ট কেক। তিথি কি খাবে? আমি এখনো চিন্তা ভাবনা করছি কি খাবো, কেক খাবো নাকি কেক খাস না দিদি? রনি রনি কি খাবে? কি ভাত খাবে? এখানে খাওয়া যাবে না, তুমি ভিতরে খাচ্ছ কেন? বাইরে খাবো, তোমাদের জন্য ওয়েট করছি। কিন্তু মাস্ক কেন নেই? এই দাদা দেখুন, মাস্ক পরে নি। কিছু বলুন, জরিমানা করুন। হাতে আছে করি। হাতে না, হাতে থাকলে হবে না, এটা মুখে পড়তে হবে। মাস্ক মুখে পরার জন্য। আচ্ছা টমেটো। ও মাই গড, এই কি অবস্থা! RS-200 এ ঝুলছে একটা হচ্ছে বস্তা, আর আমরা যাচ্ছি তিনজন। সামনে একটা জেসিবি দেখা যাচ্ছে। জেসিবি কি খুদাই, এটা নিয়ে একটা আসতে। আচ্ছা, আমরা সেন্ট্রাল মানে কন্টাই সেন্ট্রাল বাস স্ট্যান্ড
ওখান থেকে সোজা এসে বামে ঢুকবো, বাম দিক থেকে ডান দিকে ঢুকলেই হচ্ছে বগুড়ান। হ্যাঁ অনেকগুলো হয়েছে। এই ও বলেছিল বাম নেই, কিন্তু এখানে কিন্তু বাম আছে। আমিও না ওইটা দিদি কথাটা শুনে এই যে আরেকটা বাম, আরেকটা বাম। আমি ভাবছি বাম নেই বললো কিন্তু আছে, তারপরে ভাবছি হয়তো চিকিৎসা করে ও মাই গড, কি সুন্দর রাস্তা। এখানে ডাইরেক্ট আমরা এই রাস্তা দিয়ে একদম বগুড়ান সি বিচে উঠে যাব। এখন লকডাউনের টাইম। ও কাকা কোনো পাত্তাই দিল না। ভালো তো এই কাকারেতেই। ও না না, এটা তো মেয়ে মানুষ, ধরো মেয়ে। এখন লকডাউনের সময় দীঘা পুরোই লকডাউন, মানে দীঘাতে নো এন্ট্রি, মন্দারমণিতে নো এন্ট্রি, সব জায়গায় নো এন্ট্রি। মানে কোথাও আপনারা মানে মাস্ক ছাড়া ঘুরতেও পারবেন না বিচের পাশে, তাহলে আপনাদের জরিমানা হবে। কিন্তু এই বগুড়ান সি বিচটা এরকম, যেখানে আপনারা কি হয়েছে দা? লোকজন আছে, অসুবিধা নেই। আস্তে আস্তে চালাও। ও কি সিনারি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুজন বসে দুজন বন্ধু আড্ডা দিচ্ছে, আর এদিকে কৃষকেরা ইসে মাছ চাষ করছে। ও মানে ধান চাষ করছে। years later. এই যে আমাদের খাবার রেডি। এই যে আমার ভাত তুলের উপর, আর রনির ভাত মাটির উপর, কারণ হচ্ছে মাটির মানুষ। ঠিক আছে না, উদাহরণটা ভালো দিয়েছি তো। এই যে আমার চিকেন, আর ওদের জন্য কি ভাই? ওদের জন্য চিকেন প্লাস সালাদ। এই যে তিথি, তিন্নি, অর্পিতা আবার ব্লগ করতে ব্যস্ত। এই যে আমাদের কাকিমা, আন্টি, তারপরে ওইখানে শুয়ে আছে কে? কোথায়? ওই দূরে দেখা যাচ্ছে শুয়ে আছে সেই কাকু। কাকু হাই বলে দাও। হাত দেখাতে হবে, ভয়েস আসবে। এই তো চলে এসছে। চলো ব্লগ কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু। দেখুন এদের দুজনের ফেসকে দেখে রাখুন একবার করে। এরাই হচ্ছে সেই টিকটকার যারা এখন পৃথিবীতে জীবিত। টিকটক নেই ইন্ডিয়াতে, আবার টিকটকাররা আছে। এই তো আমার ব্লগের কন্টেন্ট পেয়ে গেছি আমি। আরো কিছু এটা আলু। এই যে আমি আর রনি চাষবাসের যে আলু, পটল সবকিছু আমরা দেখানোর জন্য যাচ্ছি। এখানে পটল আছে ভাই,
পটল নেই, এটা বেগুন গাছ। আচ্ছা এই যে এটা হচ্ছে বেগুন গাছ। আরে কোনটা বেগুন গাছ তাহলে? ও আচ্ছা এটা এটা বেগুন গাছ, এটা দেখ। এই খাওয়া শেষ দাওয়া শেষ শেষ। না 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 শেষ। खत्म बाय बाय टाटा गुड बाय गया। আমরা বগুড়ার সি বিচের দিকে যাচ্ছি। রনিও পেট ফুল, আমারও পেট ফুল, এই জন্য পেটের অংশটা এখন দেখাবো না। মোটামুটি আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি বগুড়ার সি বিচে। তো এখানে জাস্ট লোকেশনটা দেখুন। ও মাই গড, এগুলো কি ফল রনি? কুল। ও মাই গড, আমি একবার দেখাই সবাইকে কুলের। দেখুন রাস্তায় কত কুল পড়ে আছে, কুলের কিন্তু অভাব নেই। কিসের ছিল? হ্যাঁ কিসের ছিল ভাই এটা? কি কি ভিডিওটা অন করি। म्यूजिक আমরা দৌড়ে ক্লান্ত হয়ে গেছি, কারণ কি ওখানে একটা জন্তুর আওয়াজ সবাই শুনছিলাম। দাঁড়িয়ে আছে। আচ্ছা এখানে কি বাঘটাক আসে কি সিরিয়াসলি? ওখানে একটা ওখানে একটা আওয়াজ শুনলাম, আমরা দৌড় দিয়েছি। কিসের আওয়াজ ওটা? জানি না। চলো বলে না, না, বলে সবাই না। দাঁড়িয়ে আছে ওখানে। সিরিয়াসলি আমরা, চলো তো আরেকবার যে। না এখন আমরা ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাঘ বেরিয়েছে। চারদিকে বাঘ, সিংহ আর হচ্ছে হরিণ। এই আমার পায়ের ভিতরে কি এটা? যাই হোক, এখন আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে, এই জঙ্গলের ভিতরে আবার সূর্য উঠেছে। জঙ্গলে তো অন্ধকার থাকে। तू समझा? हाँ नहीं तू समझा नहीं। আচ্ছা আমরা এখন দেখতে পাচ্ছি একটা বিচ, যেখানে যেখানে একটা সাগর মিশ্রিত হয়েছে সমুদ্রের সাথে। এই টুলটা আমরা এই বিচের উপর রেখে আমরা সাঁতার কাটবো। কেমন দিদি বাবা হ্যাঁ আমরা পৌঁছে গেছি বগুড়ান সি বিচ। এই পাশটা দেখুন, জাস্ট এই পাশটা দেখুন, মডেল আমাদের কাতির সেরা মডেল। কেউ যদি বুক করতে চান মিনিমাম 1 লাখ টাকা। গিফট আনেনি বলে এই শাস্তি। কি গিফট আনেনি? না ভালোবাসা তো এনেছে। সবাই বলো কি বলবে? রই অনেক দূরে আহা এখন করে মেঘ যায় ঘুরে বাহ বাহ কি আওয়াজ। যেমন করে সে হাওয়ায় ভাসে কই তাহার মতো। আহা তুমি আমার স্বপ্নে কবু ভাসো না তো। বেশ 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 বেশ। আর তোমরা কিছু গাইতে চাও? দূর কেউ পাত্তা দিবে না। আমি সমুদ্রর তীরবর্তী জায়গায় সমুদ্রকে স্পর্শ করতে যাচ্ছি। আর আমার সমুদ্রকে স্পর্শ করতে পারবে না এখন, কেন? সমুদ্র অনেক দূরে, দেখা যাচ্ছে না সমুদ্র। ওই তো আমার দেখা যাচ্ছে সমুদ্র, ওই তো দেখা যাচ্ছে সূর্য। আমি সূর্যকে ধরতে পারছি, সমুদ্রকে ধরতে পারবো না? এটা কি ধরনের কথা? क्या बढ़िया था गुरु। এই যে কাকা আমার পিছে আসছে, আমি কাকা সামনে যাচ্ছি। না আমি পিছে আছি, কাকা আমার সামনে আসছে। ওই কাকা ভেগে যাচ্ছে। এ এ এ চলে যাচ্ছে। জালে এখন কাকা কিছু মনে করেনি, কাকা ভালো মানুষ, আমিও ভালো মানুষ। শুধু পৃথিবীতে দুটোই ভালো মানুষ আছে, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে আমি। 2 নম্বরটাও আমি। क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो जाके इलाज करो अपना। One eternity later. এটাকে ফেলো না। কেকটাকে একবার দেখিয়ে দিই আমরা। তিথি আর তিন্নি। ও মাই গড বাবা গুজে তো একদম ক্যামেরা এর মধ্যে। হাসি দাও একটা।
কিছু বলে না বাবাই ভাবছি তো সবাই রোবটের মতো দাঁড়িয়ে আছে। টাইম যে হাততালি দিব বলে। সি বিচে সমুদ্র, টাকা দেওয়া হবে 10 টাকা। জঙ্গল, আকাশ, বাতাস, প্রকৃতি, রিল্যাক্স সি ইউ নট ফর মাইন্ড সবকিছু আছে বাতাস, শুধু বাতাস। কেকের সাথে মোমবাতি নেই। তো এখানেই আমাদের ব্লগটা শেষ করতে হচ্ছে, কারণ মাত্র আর 3% চার্জ ছিল আমাদের ফোনে, তো আমরা ব্লগটা শেষ করতে পারিনি। কিন্তু দাঁড়ান, এটা জাস্ট ফার্স্ট ডের ব্লগ। সেকেন্ড ডের ব্লগ এত অ্যামেজিং হয়েছে, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এটা আমি কথা দিচ্ছি না, বাট একটা আশা রাখছি যে অসাধারণ হয়েছে। ফার্স্ট ডের ব্লগের থেকেও সেকেন্ড ডের ব্লগটা বেশি। কাল বা পরশুর মধ্যেই আমি সেকেন্ড ডের ব্লগটা ছেড়ে দেবো। সবার মতো আমি বলবো না যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, বাট অবশ্যই কমেন্টটা করবেন। আমি তো অনেক ভুল করেছি, আমি জানি, এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, তাহলে অনেক ভুল হয়েছে। তো প্রত্যেকটা ভুল আমাকে ধরিয়ে দিন, এবং আমি চাই প্রত্যেকটা ভ্লগে আস্তে আস্তে করে ইমপ্রুভ করি। মানে আমি তো পুরো পারফেক্টলি ইমপ্রুভ করতে পারবো না, বাট আমি চাই যে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখুন, প্রত্যেকটা ভুল ধরিয়ে দিন, এবং প্রত্যেকটা ভুল আমি আস্তে আস্তে করে ঠিক করি। মানে এক সময় পারফেক্ট না হলেও নিয়ার অ্যাবাউট পারফেক্ট হব, এটা আশা রাখছি। আর সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রত্যেকটা ভিডিওর ভুল আপনারা ধরতে পারেন। তো সাইনিং অফ, প্রান্ত দ্য ব্লগার।